ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কোনো এক্সপেরিমেন্ট ভিডিও হবে না। আজকে আমরা আনবক্সিং করবো একটা জিনিস, তো সেটা তোমাদেরকে দেখাবো, সেটা কি তাও বলবো তোমাদেরকে। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যেটা আনবক্সিং করবো সেটা আগে তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, তারপর সেই প্রোডাক্টের বিষয়ে বলে দেবো আমি। তো এখানে আমরা আনবক্স করে নিয়েছি। এটা দেখতে হয়েছে বাবার লেখা আছে, আর গান লেখা আছে মেশিন গান, বাবার মেশিন গান। আর এদিকে সব ছবি টবি দিয়ে আছে, এদিকেও ছবি দেওয়া আছে, একই লেখা আছে। তো আমরা এটা এবার খুলবো ভেতর থেকে। টেপ লাগানো আছে, তো এসে টেপটা খুলে দিয়েছি। তো আমরা এটা খুলে দিয়েছি। তো দেখতেই পেয়েছো, এর ভেতর থেকে সেরকম কিছু পাওয়া যায়নি, দু তিনটেই জিনিস বেরিয়েছে। তো এটা কি বুঝতে পেরে গেছে, এটা হচ্ছে বাবার গান সেটা। তো এরকম দুটো বেরিয়েছে এর সঙ্গে। তো এইটা এর সামনে এরকম করে লেগে যাবে, ঠিক কিছুটা এরকম লেগে যাবে। এটা হচ্ছে এর মধ্যে সাবান জল দিয়েছে, সেটা এর মধ্যে ঢেলে এটার মধ্যে এরকম করে লাগিয়ে সেটা এখানে একটা সুইচ আছে, এটা টিপলে বেরোবে। আর ওর এই সাইডে তিনটে ব্যাটারি লাগাতে হবে, তার ব্যাটারিটা ঢাকনা হচ্ছে এটা, এখানে লাগানো ঠিক হবে, এরকম করে ঠিক বসে যাবে এটা। কিন্তু এর সঙ্গে কোনো ব্যাটারি দেয় না, তাই আমাদেরকে তিনটে ব্যাটারি জল দিয়েছে। তিন রকমের ব্যাটারি নিয়ে এসেছি আমরা। আমাদের কাছে এইগুলো ছিল, আমরা জানতাম না যে এর থেকে ব্যাটারি দেবে না। তো ঠিক আছে, আমরা এগুলোই লাগাই প্রথমে ব্যাটারিগুলো। একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছি আমরা, 2 নম্বরও লাগিয়ে দিয়েছি, 3 নম্বরটাও লাগিয়ে দিয়েছি। তো আমাদের মেশিন চালিয়ে দেখি। তো দেখতেই পেয়েছো, আমরা আবার নতুন ব্যাটারি নিয়ে এসেছি, ওই ব্যাটারিগুলো চলেনি। তো আমরা প্রথমে ব্যাটারিগুলো লাগিয়ে দিই। তো আমরা এখানে ব্যাটারিগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমি এটা চালু করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি একটা আওয়াজ হচ্ছে ভেতর থেকে। তো আমি প্রথমে ঢাকনাটা এঁটে দিই, নাহলে এটা উঠে যাচ্ছে খালি। তো এইখানে আমার নাট আছে, নাট দিয়ে স্ক্রু দিয়ে ঠিক লাগিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছি এখানে আমরা লাগিয়ে দিয়েছি, এটার কোনো কাজ নেই। এবার এর মধ্যে আমাদের এই সাবান জলে ঢেলে নিতে হবে, দেখতে পেয়েছ। এটা ফুটো করার নেই, আমি এটা খুলে দেবো। তো ঢেলে নিয়েছি। এবার আমরা এটা এখানে নিয়মের লেখা ছিল, এখানে দেখতেই পেয়েছো। প্রথমে ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগিয়ে দিয়েছি। এখানে আমরা বাটিটাতে একটা ঢেলে নিয়েছি সাবান জলটা। এবার এইটার কাজ, আর এইটা দাবালে এবার বাবালগুলো বেরোতে শুরু করবে। প্রথমে আমি ডুবিয়ে নিই এর মধ্যে, ঠিক আছে। তো এবার এটা চালানোর দরকার। ও দারুণ হয়েছে, কিন্তু আমি এবার সাইড দিয়ে চালিয়ে দেখাচ্ছি, একটু দূরে গিয়ে।
বন্ধুরা তোমরা যদি জিজ্ঞাসা করো যে এটা কীরকম দাঁড়া, তো আমি বলবো এটা ভালোই, মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে ভালোই। আর তোমরা তো দেখোইছো কীরকম কাজ করে এটা, তোমরা দেখেই দেখতেই পেয়েছো। আর এর ভিতরে একটা মোটর আছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে চেনটা খুলে। এই দেখো এখানে একটা পাখা লাগানো আছে, তার ভিতরে একটা মোটর আছে, দেখতে পেয়েছি এটা ঘুরবে দেখবে পাখা, এটা খোলা অবস্থায় একটু আওয়াজ করে। আর তোমরা যদি এরকমই আনবক্সিং ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে বলবে, তাহলে আমরা নিয়ে আসবো তোমাদের জন্য আনবক্সিং ভিডিও। আর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে, সেই ভিডিওটাই পেয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।